হ্যালো বন্ধুরা, আজ আমি দারুণ স্বাদের একটা রেসিপি পাবদা মাছের সর্ষে পোস্তর ঝাল নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে এটা বানাই। আমি 7 পিস পাবদা মাছ নিয়েছি, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সাথে মশলা নিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, কালো সর্ষা বড় চামচের 1 চামচ, আর পোস্ত 1 চামচ, আর একটা বড় টমেটো টুকরো করে রেখেছি। সাথে কতগুলো কাঁচা লঙ্কা 7-8টা রেখেছি। আমি এবারে মাছগুলোতে নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবারে হলুদ 1/2 চামচের মতন দিয়ে দিচ্ছি। দিয়ে তোমাদেরকে একটা টিপস দিচ্ছি, এর মধ্যে একটু সামান্য পরিমাণে 1 চামচের মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। এই সরষের তেলটা মাছগুলোতে মাখিয়ে দিলে, যেসব মাছগুলো খুব ফোটে তেলে দিলে, গরম তেলে, এই তেলটা মাখানো থাকলে আর মাছগুলো ফুটবে না। ভালো করে মাছগুলোর গায়ে আমি তেল, হলুদ, নুন সব মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের মতন রেখে দেবো। এই পাবদা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু কাটা নেই, বাচ্চারাও কিন্তু ভালোবাসে। মাখানো হয়ে গেছে, এবার থাকুক, ততক্ষণে আমি মশলাগুলো করে নেব। আমি প্রথমে টমেটোটা পেস্ট করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে টমেটোটা দিয়ে পেস্ট করে নিচ্ছি, তারপরে আমি সর্ষে পোস্ত লঙ্কাটা পেস্ট করব। টমেটো পেস্ট করা হয়ে গেছে। এবারে এই মিক্সিং জারের মধ্যেই আমি সর্ষে আর পোস্তটা দিয়ে সাথে কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে কড়াটা গরম করে নিয়েছি। নিয়ে এতে 2 চামচ সরষের তেল দিয়ে দিচ্ছি, বড় চামচের 2 চামচ সরষের তেল। এটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছ একসঙ্গে দেওয়া যাবে না, যতটা পরিমাণ কড়াতে ধরবে একটু গায়ে যাতে না লাগে সেভাবে দিয়ে, এখানে আমি প্রথমে 4টা মাছ দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, কেননা এই মাছগুলো খুবই নরম। 2 মিনিটের মতন উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। গ্যাসটাকে বাড়িয়েই রেখেছি। এই মাছগুলো ভাজা হয়ে গেলে বাকি মাছগুলো ঠিক এভাবেই আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। এই মাছগুলো কিন্তু খুব নরম বলে বেশি খুন্তি দিয়ে ঘাটাঘাটি করার কোনো দরকার নেই, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এই তেলের মধ্যেই বাকি মাছগুলো আমি ভেজে নেব। বাকি মাছও ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি 1/2 চামচের মতন কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নেব। 1 মিনিটের মতন তেলের মধ্যে নাড়িয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি 1/2 চামচের মতন। ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। এটা শুধু কালারের জন্যই দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করে নিয়েছি, তাই ঝালের দরকার নেই, রংটার জন্য আমি এই লঙ্কার গুঁড়োটা দিলাম।
এবারে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে 2 মিনিটের মতন ভালো করে কষে নেব। কষানোর পর এই বাটির মধ্যেই আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবারে এটা একটু ফুটতে থাকুক। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা না দিলেও হবে, আমি টেস্টটা ভালো করার জন্য একটু সামান্য চিনি দিলাম। এবারে যখন ঝোলটা ফুটে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সবগুলো ভেজেছি যেগুলো, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট 2 থেকে 3 মিনিটের মতন আমি গ্যাস বাড়িয়েই এটাকে ফুটিয়ে নেব। এবার চেরা কাঁচা লঙ্কা 4টা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কাঁচা সরষের তেল 1 চামচের মতন দিয়ে দিচ্ছি। দু মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, একদম দেখো রেডি হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে ঘাটাঘাটি করছি না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য আমি কড়াটা ধরেই নাড়িয়ে নিয়েছি। দেখো একদম রেডি। আমি এবার ঢেলে নিচ্ছি কড়া থেকে। আমি কড়াটা ধরেই প্লেটের মধ্যে ঢেলে নিলাম। একদম রেডি, দেখো কি সুন্দর হয়েছে।